জঙ্গলের এক গাছে টুনি পাখি তার দুই বাচ্চাকে নিয়ে থাকতো। মা, আমাকে খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না। ঘরে কিচ্ছু খাবার নেই, আমি জঙ্গলে গিয়ে কিছু খাবার নিয়ে আসছি। মা, তাহলে তুমি খুব তাড়াতাড়ি নিয়ে এসো, আমার খুব খিদে পেয়েছে। হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। এই বলে টুনি পাখি তার বাচ্চার জন্য জঙ্গলে কিছু খাবার খুঁজতে গেল। ওই জঙ্গলেরই এক গাছে ভোলু পাখি থাকতো। সে খুব মিথ্যে কথা বলতো। সে মিথ্যে বললে অন্যান্য পাখিদের খুব বিপদে ফেলতো। টুনি পাখি খাবার খুঁজতে খুঁজতে ভোলু পাখির বাসার কাছ দিয়েই যাচ্ছিল। ও টুনি, কোথায় যাচ্ছ? জঙ্গলের এক গাছে অনেক আম হয়েছে, খুব মিষ্টি আম। চলো গিয়ে খেয়ে আসি। হ্যাঁ ভোলু, চলো, আমি তো বাচ্চার জন্য খাবার আনতেই যাচ্ছিলাম। এই বলে ভোলু পাখি টুনি পাখিকে নিয়ে জঙ্গলে চলে গেল। তারা উড়তে উড়তে অনেক দূর চলে গেল, কিন্তু কোনো আম গাছ দেখতে পেল না। টুনি, আমি আসছি, বাড়িতে আমার অনেক কাজ পড়ে আছে। আরে ভোলু, তুমি তো আমাকে আম গাছ দেখাতে নিয়ে এসেছিলে, তুমি কি তাহলে আমায় মিথ্যে কথা বলেছিলে? আরে না না, আমি তোমাকে কেন মিথ্যে কথা বলবো? চলো আম গাছ দেখাচ্ছি। দূরে একটি বড় গাছ ছিল, ওই গাছেই ভোলু টুনিকে নিয়ে গেল। আরে ভোলু, এটা কি গাছ? এখানে তো কোনো আমই নেই। আম খেয়ে কি করবে? খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, হাওয়া খেয়ে আরাম করো। তার মানে তুমি আমাকে মিথ্যে কথা বলে এখানে নিয়ে এসেছো? হ্যাঁ, তুমি ঠিকই ধরেছো, এইরকম করে আমি খুব আনন্দ পাই। তখনই ওই গাছে থেকে ঈগল পাখি নেমে এলো। সে ভোলুর উপরে হামলা করলো। সে তাকে তুলে নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দিল। টুনি পাখি এসব দেখে খুব ভয় পেয়ে গেল, আর সে উড়ে চলে গেল। বাঁচাও টুনি, এই ঈগল পাখি আমাকে মেরে ফেলবে, বাঁচাও আমাকে। তখন ঈগল পাখি ভোলু পাখিকে মেরে তার খিদে মিটিয়ে নিল। এইবারে ভোলু মিথ্যে ভোলুকেই বিপদে ফেলল।